মামি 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 মিঠু রে মামি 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 মিঠু রে মামি মিঠু ইস মা এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। গুড ইভিনিং বন্ধুরা, এখন থেকে আমি আমার ব্লগ শুরু করছি। আর ঘরের খুব খারাপ অবস্থা, তোমাদের এই যে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখছো আগে। আর এই দেখো মিঠু সোনা আমার কি খাচ্ছে। মিঠু সোনা আঙ্গুর খেলো, চকলেট খেয়েছে, আর দুধ বিস্কুট একটু খেয়েছে, আর কিছু খায়নি। তো চলো তোমার চকলেটটা নাও, আর চলো একটু তোমাকে বাইরে নিয়ে যাবো সোনা, চলো। হ্যাঁ চলো, না কিছু খাবে না। তো মিঠু সোনাকে নিয়ে দেখি একটু বাগানের মধ্যে যাব, উড়ে দেয় নাকি কি জানি। উঠবি নাই তো বাবু সোনা? চলো। এই দেখো সোনা মিঠুকে নিয়ে, মিঠু সোনা আমার বাগানের মধ্যে যাবে, চলো। মিটকু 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 উঠবে না, হ্যাঁ উঠবে না সোনা। তো চলো, এই প্রথম কিন্তু আজকে আমি বাগানের মধ্যে অনেক দিন পর নিয়ে যাচ্ছি। চলো দেখা যাক মিঠু আমার কি করে। মিঠু সোনা উঠবে নাই, সোনাটা অনেক দিন পর খোলা অবস্থায় মিঠু সোনা বাড়ি আসছে। তো চলো তোমরাও দেখতে থাকো মিঠু সোনা কি করে। এই দেখো গেটের মধ্যে চলে এসছি। মা উড়ে চড়ে গেল, দেখো মিঠকু ইস। তো তোমরা দেখতে পেলে মিঠু কিন্তু উড়ে পেয়ারা গাছের মধ্যে চলে গেছে। এ মিঠকু চলো চলো, তোকে কিভাবে আমি নামাই দেখা যাক। মিঠকু মিঠু রে। তো এই যে বন্ধুরা দেখো, আমি মোবাইল দেখিয়ে দেখিয়ে এতদূর পর্যন্ত ওকে নামিয়ে নিতে পেরেছি। এই দেখো, দাঁড়া তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো মিঠু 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 গো, আমার সোনা মিঠু, চলো চলো চলো। মিঠু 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 মিঠু। তো এই যে বন্ধুরা আমার মাথার উপরে মিঠু সোনা চলে এসছে। এই দেখো, একে আমি এবার নিয়ে বাড়িতে যাব। সোনাকে নিয়ে এবার আমি সন্ধ্যা দেব। তো এই যে আমার মিঠু সোনা চলে এসছে বাগান থেকে, এইমাত্র এলাম। কিছুক্ষণ মিঠু সোনা পেয়ারা গাছের মধ্যে ছিল, তো মোবাইল আমি দেখিয়ে দেখিয়ে ওকে কিন্তু মিঠু মিঠু যে মোবাইলগুলো আছে প্যারট ভিডিও, প্যারট টকিংয়ে, তো সেগুলো দেখাতে গেলে মিঠু সোনা আবার নিচে নেমে আসে। তো আমার বাগানের মধ্যে যেহেতু গাছগুলোর মধ্যে উড়ে গিয়েছিল বলে পেরেছিলাম, বাইরে গেলে সন্ধ্যার সময় একটু অসুবিধা হতো। তো যাই হোক, মিঠু সোনা আমার পেয়ারা গাছের মধ্যে তো তোমরা দেখলে ওখানে উড়ে গিয়ে বসছিল। তো এইভাবে যদি মিঠু সোনা আমার থাকে, বাইরে যদি না যায়, তাহলে মনে হয় আমি ওকে নিয়ে যেতে পারবো, একটু বাইরে বেরোতে পারবো, ওরও খুব ভালো লাগবে। ওকে এরকম আমি নিয়ে যাই, তো দৌড়ে দৌড়ে নিয়ে যেতে হয়, খুব ভালোভাবে ছাড়তে পারি না। আজকে একেবারে খোলার মধ্যে তোমাদেরকে দেখালাম, নিয়ে গিয়েছি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, নমস্কার। এবার আমি সন্ধ্যা দেবো, একে এভাবে কিন্তু থাকবে, এ থাকতে থাকতে আমি এভাবেই সন্ধ্যা দেবো।
সোনাকে নিয়ে এবার আমি সন্ধ্যা দেব। তো এই যে আমার মিটকু সোনা চলে এসছে বাগান থেকে, এইমাত্র এলাম। কিছুক্ষণ মিঠু সোনা পেয়ারা গাছের মধ্যে ছিল, তো মোবাইল আমি দেখিয়ে দেখিয়ে ওকে কিন্তু মিঠু মিঠু যে মোবাইলগুলো আছে প্যারট ভিডিও, প্যারট টকিংয়ে, তো সেগুলো দেখাতে গেলে মিঠু সোনা আবার নিচে নেমে আসে। তো আমার বাগানের মধ্যে যেহেতু গাছগুলোর মধ্যে উড়ে গিয়েছিল বলে পেরেছিলাম, বাইরে গেলে সন্ধ্যার সময় একটু অসুবিধা হতো। তো যাই হোক, মিঠু সোনা আমার পেয়ারা গাছের মধ্যে তো তোমরা দেখলে ওখানে উড়ে গিয়ে বসছিল। তো এইভাবে যদি মিঠু সোনা আমার থাকে, বাইরে যদি না যায়, তাহলে মনে হয় আমি ওকে নিয়ে যেতে পারবো, একটু বাইরে বেরোতে পারবো, ওরও খুব ভালো লাগবে। ওকে এরকম আমি নিয়ে যাই, তো দৌড়ে দৌড়ে নিয়ে যেতে হয়, খুব ভালোভাবে ছাড়তে পারি না। আজকে একেবারে খোলার মধ্যে তোমাদেরকে দেখালাম, নিয়ে গিয়েছি। তো চলো, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার। এবার আমি সন্ধ্যা দেবো, একে এভাবে কিন্তু থাকবে, এ থাকতে থাকতে আমি এভাবেই সন্ধ্যা দেবো। তো তোমরা তো দেখলে মিঠু সোনাকে বাইরে নিয়ে গেলে মিঠু সোনা একটু ওর ইচ্ছে করে। তো এই জন্য আমি কিন্তু খুব সাহস করে বাইরে নিয়ে যেতে পারি না। ও অনেকটা দূরে যদি উড়ে চলে যায়, তাহলে কোন দিকে যাবে আমি ঠিক মতো করে বুঝতেও পারবো না। আর ও কিন্তু যে উড়ে যাব এইভাবে কিন্তু ওরা যে খুব একটা ওর ইচ্ছে যে আমি বাইরেই থাকবো, এটা কিন্তু এর নয়। আর আমার কিন্তু খুব ইচ্ছে করে মিঠু সোনাকে বাইরে নিয়ে যাওয়ার জন্য, যে বাইরে গাছের মধ্যে সে থাকবে। আগে কিন্তু ছোটোবেলা থেকে ওই পেয়ারা গাছের মধ্যে কিন্তু সে থাকতো। আমি যতক্ষণ কাজ করতাম, বিড়ালের ভয়ে বেশিক্ষণ রাখতে পারতাম না, আমি যতক্ষণ থাকতাম ততক্ষণই রাখতাম। কারণ বিড়াল এসে গাছের উপরে উঠেও কিন্তু ওকে নিয়ে চলে যেত, তখন সে কিন্তু ভালোভাবে উঠতে পারতো না। তার বাইরে একবার উড়ে গিয়েছিল, তো গাছ একটা বাড়িতে চলে গিয়েছিল বলে ওরা ওর যে পাখাগুলো কেটে দিয়েছিল। তো এই জন্য ও কিন্তু আগে খুব ভালোভাবে উঠতে পারতো না, এখন কিন্তু খুব ভালোভাবে উঠতে পারে, অনেক অনেক দূরে কিন্তু ও চলে যেতে পারবে। তো এই জন্যই আমার খুব ভয় হয় যে ও গাছে যদি চলে যায়, তারপর কিন্তু ওকে আমরা আর যদি না পাই, অন্য কেউ হয়তো ওকে ধরে নিয়ে রেখে নেবে, আর পাখাগুলো কেটে দেবে, কি অবস্থায় রাখবে। আমি তো আগেই বলেছি, এই ভয়ে কিন্তু আমি ওকে নিয়ে যেতে পারি না। ও যদি গাছে গাছে উড়ে বেড়াতো না, তাহলে কিন্তু আমার কোনো খারাপ লাগতো না। তো এটা ওর সঙ্গে কিন্তু 2-3 বার হয়েওছে, ওকে পেয়ে গিয়েছিল অনেকে। তো এই জন্যই আমি ওকে ছাড়তে আমি খুব একটা ভরসা পাই না। কারণ এবার কিন্তু ওকে এইভাবে কেউ ধরতে পারবে না। একে বুঝে গেছে সবাই, অনেকে, যে মোবাইল দেখতে গেলে ও চলে আসে, ডাকলে চলে আসে, মানুষ দেখতে গেলে ও ডাক দেয়। বিট্টু সোনা কী করতো, বিট্টু সোনা কিন্তু কোনোদিন ও যদি গাছে উড়ে চলে যেত, ও কিন্তু কোনোদিন গাছ থেকে ডাকতো না। যখন আমরা সামনে যেতাম, ওকে যখন দেখতে পেতাম, ওকে যখন ডাকতাম, তখন ও কিন্তু আসতো। আর মানে আমাদের ডাক শুনে, আওয়াজ শুনে সে কিন্তু ডাক দিত, তাছাড়া কিন্তু নয়। আর মিঠু সোনা যেই গাছের মধ্যে চলে যাবে, ও কিন্তু ডাকতে শুরু করে। তো ওর ডাক শুনে অনেকে বুঝে যায় যে এখানে টিয়া আছে বলে। তো এই জন্য আমার খুব ভয় যে ওকে যদি কেউ ধরে নেয়, তো তাহলে কিন্তু ওকে আর ছাড়বে না। আর চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি মিঠু সোনা আমার পেছন দিকে, ক্যামেরার পেছনে কিন্তু ও আছে। এই দেখো, যেই বললাম ক্যামেরার পেছনে আছে, ও চেয়ার থেকে নামতে শুরু করেছে। আমি স্ট্যান্ড চেয়ারের ওপরে দিয়ে রেখেছি, তো ও চেয়ারের উপরে উঠে গেছে। ও চকলেট নেওয়ার জন্য কিন্তু গেছে, এই দেখো চকলেট নেওয়ার জন্য নিচে নেমেছে। চলো দেখি তো, তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলো না মিঠু, এই দেখো চকলেট নিয়েছে, চেয়ারের মধ্যে ওর চকলেট রাখা ছিল। মিঠু সোনা কিন্তু আমার চকলেট খেতে খুব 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 পছন্দ করে। এই দেখো কোথায় চলে গেছে, দেখবে? এই দেখো, কিরে চকলেটটা পড়লো না, এবার কি করবি? এই দেখ মিটকু, আর চকলেট খাবি তাই? মিটকু চকলেট, চলো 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 চলো, মিটকু চকলেট, সোনা মিঠু চকলেট। এই দেখ, আবার ওই নিচে চেয়ারের মধ্যে যাবে। তো এই দেখো মিঠু চেয়ারের উপরে বসে আছে। তোমাদের বললাম না যে ওপারে চেয়ারের মধ্যে আমি স্ট্যান্ড দিয়েছি। এই দেখো মিঠু আবার এদিকে চলে এসছে। এই দেখো চেয়ারের মধ্যে আমার হাতের মধ্যে যে চকলেট রাখা ছিল, ও চলে এসছে।
ক্যামেরা ঠিক করতে করতে ও চকলেট নিয়ে হাজির। এটা চকলেট এখান থেকে বের করে নিয়েছে। কি রে, চকলেটটা কোথায় গেল? হ্যাঁ, চকলেটটা কোথায়? এটা কি খালি চকলেট কিন্তু ছিল না। মিটকু, যেটাতে চকলেট ছিল সেটা তো ওইখানে ফেলেছিস। ও খেয়ে খেয়ে খালি প্যাকেটগুলোকে ফেলে রেখেছে। এটার মধ্যে মনে হয় চকলেট আছে। পড়ে গেছে, দাঁড়া তোমাদের নিয়ে আসছি। এই যে আবারও কিন্তু উড়ে এদিকে চলে গেছে। চলো চলো চকলেট নাও, চলো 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 মিঠু। ওটার মধ্যে কিন্তু চকলেট ছিল, জানো তো। মিঠু চলো চলো মিঠু, চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। এই দেখ, মিঠু চেয়ারের মধ্যে আছে। কিরে মিঠকু, চকলেট খাবি? চল চকলেটটা খাবি। মিঠু কিন্তু অর্ধেকটা চকলেট খেয়ে দেয়, জানো তো, অর্ধেকের চাইতো বেশি। মিঠুর চকলেট এতটা ফেভারিট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ মিঠুর যে জায়গাটা, মিঠুর চেয়ারের উপরে কাপড় দেওয়া আছে, তার মধ্যে কিন্তু ধুলো একেবারে জমে গেছে, ধুলো উঠছে, প্রচন্ড ধুলো। মিঠু, তোর মাথায় আঙ্গুর লেগে আছে রে। দেখতে বাবু, আঙ্গুরটা মুছে দে। দেখো, আমরা ভাবি শুধুমাত্র আমরাই চকলেট খেতে জানি। তো দেখো আমার মিঠু সোনা কিভাবে চকলেট খায়, তোমরা নিজের চোখে দেখো। এত সুন্দরভাবে আমার সোনাটা চকলেট খায়, এত সুন্দর মনে হয় আমরাও খেতে পারি না। মিঠু, হ্যাঁ আসছি। চলো, আর খাবে না, শেষ হয়ে গেছে।
মিট্টু সোনা মিট্টু সোনা মিট্টু। আর এই দেখো মিট্টু সোনা যদি ওর ভিডিও দেখতে পায়, মিট্টু সোনাই কিন্তু, তো দেখো ও কিভাবে দেখে। ওর প্যারট ভিডিও দেখতে খুব খুব ভালো লাগে। এই দেখো মিটকু সোনা কি সুন্দরভাবে ভিডিও দেখে। দেখ ও আর কিন্তু কিচ্ছু নড়াচড়া কিচ্ছু করবে না। ও কিন্তু অন্য লাগিয়ে নেয়। এই দেখো দেখো মিটকু সোনা কিভাবে কোন ভিডিও দেখবে, ও নিজের পছন্দ মতো ভিডিও কিন্তু খুঁজে নেয়। অন্য চ্যানেলের থেকে ও কিন্তু আলাদা ভিডিও খুঁজে বের করে নেবে। তো আমি তো বাড়ি চলে এসেছি সন্ধ্যা টন্দা দিয়ে, আর এখনই আমি এলাম। তুলে নষ্ট করবে না, একটা খাও মিটকু, একটা খাও সোনা। হ্যাঁ একটা তুলো, একটা। ও তুলতে খুব পছন্দ করে, খেতে খুব, হ্যাঁ খায় না তা না। একটা তুলো, একটা তুলো। এই দেখো খাও মিটকু। তো চলো, ও আঙ্গুর খাবে না, ডাল খাবে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। নমস্কার, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রাখো। ততক্ষণ টাটা, বাই বাই। চলো।